আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে রমজান মাসে কী বাইক উঠেছে, কোন রেঞ্জের বাইক আছে এই ভিডিওতে দেখাবো। আজকে ডেট হচ্ছে 31শে মার্চ 2023 সাল। আর বাইক হাটের লোকেশনটা একটু বলি দিই। মিরপুর 13 BRTC পিছন সাইডে প্রতি শুক্রবার এই হাটটি বসে থাকে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর এই হাটে বাইক ক্রয় বিক্রয় সব করতে পারবেন। 35,000 টাকা শুরু করে সকল ধরনের বাইক পাবেন এই হাটে। চলুন ভিডিওটি শুরু করি। আমরা ফার্স্টে যে বাইকটা দেখতে পাচ্ছি FZS ভার্সন 280 ডাবল ডিক্সের গাড়ি, 1900 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার দেওয়া আছে 12,428, মাইলেজ 40 পেয়ে যাবেন। দাম হচ্ছে 1,98,000 টাকা। 1,98,000 টাকা FZS ভার্সন 2 ডাবল ডিক্স এই গাড়িটির দাম হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। গাড়িটির কন্ডিশনগুলো এসে দেখে বুঝে তারপরে গাড়ি কন্ডিশন অনুযায়ী নিয়ে যাবেন গাড়িগুলো। আমরা এর পাশে আরও একটি FZ দেখতে পাচ্ছি, এটি FZS ভার্সন 2 ডাবল ডিক্সের গাড়ি। এটি 22 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার যেটা দেওয়া আছে 3,000 প্লাস, মাইলেজ 40 পাবেন। ট্যাক্স ভ্যালু 2 ইয়ার্স করা আছে। দাম হচ্ছে 2,22,000 টাকা। এই বাইকটির দাম হচ্ছে 2,22,000 টাকা। এর পাশে আমরা ফেজার ভার্সন 2 দেখতে পাচ্ছি, এটি 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটি মাইলেজ 40 পেয়ে যাবেন। 150 সিসি গাড়িটির দাম হচ্ছে 1,92,000 টাকা। 1,92,000 টাকা ফেজার ভার্সন 2 এই গাড়িটির দাম হচ্ছে। গাড়িগুলোর দামগুলো অবশ্যই ফিক্স না, আপনার এসে দেখে বুঝে বার্গেনিং করবেন গাড়িগুলো। আমরা এই পাশে পালসার NS দেখতে পাচ্ছি, রেড কালার গাড়িটি। এটি FI 22 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। এটি কিলোমিটার দেওয়া আছে 2,700, মাইলেজ 40 পেয়ে যাবেন। ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,87,000 টাকা। 1,87,000 টাকা পালসার NS এই রেড কালার গাড়িটির দাম হচ্ছে। এর পাশে আমরা একটি 4B দেখতে পাচ্ছি, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার 6,400, মাইলেজ 40 পাবেন। 160 সিসি গাড়িটির দাম হচ্ছে মাত্র 2 লক্ষ টাকা। মাত্র 2 লক্ষ টাকা এই ব্ল্যাক কালার 4B গাড়িটির দাম হচ্ছে। গাড়িগুলোর দামগুলো অবশ্যই ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। গাড়িগুলো কন্ডিশনে যে ফ্রেশ পাবেন। আমরা পাশে একটা জিক্সা দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, ব্ল্যাক কালার গাড়িটি, 18 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। সিসি 155 সিসি, কিলোমিটার দেওয়া আছে মাত্র 10,000 প্লাস। দাম হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা জিক্সা ডাবল ডিক্স এই গাড়িটির দাম হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা অনুযায়ী মোটামুটি ইউজ কন্ডিশন অনুযায়ী ফ্রেশ পাবেন এই হাটে গাড়িগুলো। আমরা এই পাশে একটি জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার SF যেটা ডাবল ডিক্সের গাড়ি, 1900 মডেল, রেজিস্ট্রেশন যেটা অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 13,130, মাইলেজ 40 পাবেন। দাম হচ্ছে 1,72,000 টাকা। 1,72,000 টাকা জিক্সার SF ডাবল ডিক্সের গাড়িটির দাম হচ্ছে। গাড়িটি অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন গাড়িগুলো। এর পাশে আমি একটা FZS ভার্সন 3 দেখতে পাচ্ছি, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার 8,000 প্লাস, মাইলেজ 45 পেয়ে যাবেন। দাম হচ্ছে 2,35,000 টাকা। 2,35,000 টাকা FZS ভার্সন 3 এই গাড়িটির দাম হচ্ছে। আমরা এই পাশে একটি হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, এটি 20 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার 8,000 প্লাস, মাইলেজ 45 পাবেন। দাম হচ্ছে 1,65,000 টাকা। 1,65,000 টাকা হর্নেট এই গাড়ির দাম হচ্ছে। গাড়িগুলোর কন্ডিশনগুলো এসে দেখে বুঝে আপনারা তারপর টেস্ট ড্রাইভ দিয়ে তারপর বাইকগুলো ক্রয় করতে পারবেন অবশ্যই। আর দামগুলো অবশ্যই ফিক্স না, আপনারা এসে আপনাদের মন মতন বার্গেনিং করতে পারবেন। আমরা এই পাশে ইয়ামা FZS ভার্সন 3 দেখতে পাচ্ছি, আরও একটি বাইক, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার দেওয়া আছে 5,480, মাইলেজ 40 প্লাস পাবেন। দাম হচ্ছে 2,45,000 টাকা। 2,45,000 টাকা FZS ভার্সন 3 এই গাড়িটির দাম হচ্ছে। দামগুলো অবশ্যই ফিক্স না, আবারও বলছি, 2,45,000 টাকা গাড়িটির দাম হচ্ছে। এই পাশে একটা 4B দেখতে পাচ্ছি, ব্লু কালার, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার দেওয়া আছে 6,000 প্লাস, মাইলেজ 40 পেয়ে যাবেন। দাম হচ্ছে 1,56,000 টাকা। 1,56,000 টাকা এই ব্লু কালার 4B গাড়িটির দাম হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, আবারও বলছি, 1,56,000 টাকা 4B গাড়িটির দাম হচ্ছে। এর পাশে একটা ব্ল্যাক কালার জিক্সার দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 20 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার 8,000 প্লাস, মাইলেজ 40 পেয়ে যাবেন। দাম হচ্ছে 2,12,000 টাকা। 2,12,000 টাকা জিক্সার ডাবল ডিক্স এই ব্ল্যাক কালারই গাড়িটির দাম হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি কি অবস্থায় আছে, তারপরেও আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন গাড়িগুলো। আমরা এই পাশে আবার আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটা FZS ভার্সন
3 যেটা, অনেকগুলো এফজেড ছিল আজকে হাটে। 20 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার দেওয়া আছে 6240, মাইলেজ 40 পেয়ে যাবেন। দাম চা হচ্ছে 2,25,000 টাকা। 2,25,000 টাকা গাড়িটির দাম চা হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, আপনার এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। 2,25,000 টাকা গাড়িটির দাম চা হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি, এই হচ্ছে গাড়িটির কন্ডিশনটা। এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, পালসার ডাবল ডিস্কের গাড়ি, 21 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। এটি কিলোমিটার দেওয়া আছে মাত্র 2380, মাইলেজ 35 পাবেন। ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,83,000 টাকা। 1,83,000 টাকা পালসার ডাবল ডিস্ক গাড়িটির দাম চা হচ্ছে। গাড়িটি পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। 1,83,000 টাকা দাম চা হচ্ছে। এর পাশে আরও একটি পালসার আছে, এটি 20 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 5,440, দাম চা হচ্ছে 1,48,000 টাকা। 1,48,000 টাকা গাড়িটির দাম চা হচ্ছে। এই পালসার গাড়িটি দেখাচ্ছি কি কন্ডিশনে আছে। 1,48,000 টাকা দাম চা হচ্ছে। এর পাশে আমরা একটা ব্ল্যাক কালার 4B দেখতে পাচ্ছি, এটি 19 মডেল, রেজিস্ট্রেশন এটাও অন টেস্ট অবস্থায় আছে গাড়িটি, মাইলেজ 40 পাবেন। দাম চা হচ্ছে 1,38,000 টাকা। 1,38,000 টাকা 4B এই ব্ল্যাক কালারের গাড়িটির দাম চা হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, আপনার এসে দেখে বুঝে গাড়িগুলো তারপর বার্গেনিং করে ক্রয় করবেন। 1,38,000 টাকা এই ব্ল্যাক কালার 4B গাড়িটির দাম চা হচ্ছে। এর পাশে আমরা আরও একটি 4B দেখতে পাচ্ছি, এটি 19 মডেল, অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 8,455, দাম হচ্ছে 1,42,000 টাকা। 1,42,000 টাকা এই ব্ল্যাক কালার 4B গাড়িটির দাম চা হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। আমরা পাশে একটি এক্সব্লেড দেখতে পাচ্ছি, 20 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 8,230, এটি মাইলেজ 45 পাবেন। দাম হচ্ছে 1,52,000 টাকা। 1,52,000 টাকা এই এক্সব্লেড বাইকটির দাম চা হচ্ছে। ব্লু কালার এই গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি। এর পাশে আমরা একটা হিরোর একটি বাইক দেখতে পাচ্ছি, হিরো থ্রিলার ডাবল ডিস্কের গাড়ি, 21 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 6,320, মাইলেজ 40+ পাবেন। দাম চা হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা হিরো থ্রিলার ডাবল ডিস্কের গাড়িটির দাম চা হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি কী অবস্থায় আছে। 1,55,000 টাকা দাম চা হচ্ছে। আমরা পাশে আরও একটি জিক্সার দেখতে পাচ্ছি, এটি 19 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 8,220, মাইলেজ 40 পাবেন। দাম চাচ্ছে 1,65,000 টাকা। 1,65,000 টাকা জিক্সার এই গাড়িটির দাম চা হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা দেখে নেবেন, তারপর যতটুকু ভিডিওতে পারা সম্ভব ততটুকু দেখাচ্ছি। আমরা এর পাশে আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, প্লাটিনা, 22 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার মাত্র 1,620, মাইলেজ 60 পাবেন। দাম হচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা প্লাটিনা এই গাড়িটির দাম চা হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি। আমরা এর পাশে রেড কালার আরও একটি বাইক দেখতে পাচ্ছি, 4B, এটি 20 মডেল, 21 রেজিস্ট্রেশন, কিলোমিটার দেওয়া আছে 11,000+, দাম চা হচ্ছে 1,51,000 টাকা। 1,51,000 টাকা এই 4B গাড়িটির দাম চা হচ্ছে। রেড কালার এই 4B বাইকটি। অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। এর পাশে আমরা একটা ইয়ামা FZR ভার্সন 3 দেখতে পাচ্ছি, 21 মডেল, 21 রেজিস্ট্রেশন, কিলোমিটার 15,000+, মাইলেজ 40 পাবেন। দাম চা হচ্ছে 2,12,000 টাকা। 2,12,000 টাকা গাড়িটির দাম চা হচ্ছে। ইয়ামা FZR ভার্সন 3 গাড়িটি। আমরা এর পাশে এটি গাড়িটির পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটি অ্যাপাচি RTR, রেড কালার গাড়িটি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, কিলোমিটার 12,000+, মাইলেজ 45 পাবেন। দাম চা হচ্ছে 1,26,000 টাকা। 1,26,000 টাকা গাড়িটির দাম চা হচ্ছে। এর পাশে আমরা আরও একটি 4B দেখতে পাচ্ছি, রেড কালার, এটি 19 মডেল, 20 রেজিস্ট্রেশন, কিলোমিটার 11,000+, দাম চা হচ্ছে 1,52,000 টাকা। 1,52,000 টাকা 4B গাড়িটির দাম চা হচ্ছে। রেড কালার গাড়িটি। অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। গাড়িগুলো কন্ডিশনগুলো ইউজ অনুযায়ী ফ্রেশ পাবেন আশা করি। এ হচ্ছে গাড়িটি, মোটামুটি গাড়িটিও ফ্রেশ আছে দেখা যাচ্ছে। এর পাশে আমরা আরও একটি হুন্ডা এক্সব্লেড দেখতে পাচ্ছি, ABS, 22 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 4,667,
দাম হচ্ছে 1,90,000 টাকা। মাইলেজ 50 পাবেন, ট্যাক্স ভ্যালু অন টেস্ট অবস্থায় আছে। আর গাড়িটি কন্ডিশনগুলো এসে আপনারা চেক করে তারপর বার্গেনিং করবেন গাড়িগুলো। আর দামগুলো অবশ্যই ফিক্স না। আমরা এই পাশে একটি ইয়ামা এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছি। গাড়িটি 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কিলোমিটার 15,700, মাইলেজ 40 পাবেন। দাম চাচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে দেখতে পেজটি ফলো